আসসালামু আলাইকুম। বাড়িশ্বরী চ্যানেল বিএসিতে সবাইকে স্বাগতম। থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন যে আজকে আমি কথা বলবো পাখির বলেন এই ব্রিডিং হাড়ি বলেন যাই কিছু বলেন, এগুলো কিন্তু আমাদের পাখির একটা নিয়ামক, অর্থাৎ আমাদের ডিম বাচ্চা করার, ভালোভাবে ডিম বাচ্চা করার নিয়ামক। একটা পাখি ভালোভাবে ডিম পারবে কি করবে না, একটা পাখি ভালো বাচ্চা করবে কি করবে না, সেটা কিন্তু অনেকাংশে নির্ভর করে আমাদের এই ব্রিডিং বক্সের উপরে, ব্রিডিং হাড়ির উপরে। তো আজকে এই ব্রিডিং বক্স রিলেটেড আলোচনা করবে এবং কোনটার জন্য কি ধরনের ব্রিডিং বক্স আমরা দিব এবং কি ধরনের ভুল আমরা করি সেই বিষয়ে কিন্তু আজকে আলোচনা করব। সম্পূর্ণ আলোচনা দেখবেন, আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দেবেন। চলুন সবাই মিলে আজকে ভিডিওটা শুরু করি। আমি এখানে দেখেন বেশ কয়েকটা ব্রিডিং বক্স নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। এই একটা ছোট, এ একটা একটু বড়, এ একটা একটু লম্বাটে টাইপের, হ্যাঁ। তারপরে হচ্ছে আপনার এখানে একটু বড় সাইজের আমার হাড়ি আছে, তার চেয়ে বড় সাইজের একটু হাড়ি, তার চেয়ে একটু ছোট সাইজের হাড়ি, অর্থাৎ এটা একটু বড়, এটা মাঝারি, ছোট, একদম ছোট আর একটা ছিল যেটার মধ্যে আমার ফিন্স অলরেডি ডিম নিয়ে বসে আছে, তাই ওইটা নিতে পারলাম না। তো এখানে আমি কোনটার জন্য কি ব্যবহার করি, অর্থাৎ কোন পাখির জন্য কোনটা ব্যবহার করি এবং কিভাবে এটার মাপ দেয় বা কিরকম, সেই বিষয়ে কিন্তু আমরা ইনশাল্লাহ আজকে আলোচনা করব। সেই সাথে আমি আপনাদের সাথে টেপ দিয়ে আজকে মেজারমেন্ট পুরাটাই এটা দেখবো। প্রথমে আসি যে দেখেন এই যে একটা, এটা কিন্তু একদম ছোট একটা, হ্যাঁ, এটা কিন্তু একদম ছোট। এটা যদি আমি একটু আপনাদের একটু মাপি, যে আমার এই টেপটাতে যদি মাপি, এটার যে আপনার ইটা আছে, যেটা হাইটটা আছে এগুলো কত 4.5, আর পাশে হয়ে আছে এগুলো 5.5, অর্থাৎ 5.5 আছে। এই যে একটা সাইজের যে একটা বক্স, হ্যাঁ, এই বক্স কিন্তু শুধুমাত্র ফিন্সের জন্য ভালো, বেটার। জেব্রা ফিন্স এবং হচ্ছে আমাদের যে সোসাইটি ফিন্স, এই পাখির জন্য শুধুমাত্র এই বক্সটা প্রযোজ্য। আমি খুবই কষ্ট লাগে যখন দেখি যে এই ধরনের একটা বক্সের মধ্যে আপনার বাজিঘরের মধ্যে ঢুকে রেখে দেয়, কিংবা কি করে আপনার বড় বড় যে পাখিগুলো আছে, অনেক সময় দেখা যায় যে আমাদের যে জাভা ফিন্সের মধ্যেও কিন্তু এই ধরনের বক্স দিয়ে দেয়। ফলশ্রুতিতে হয় কি, সে এই ধরনের পাখির বক্স বাড়িতে সে চুজ করে না, পছন্দ করে না, ফলশ্রুতিতে সেই পাখিটা আর কি করে না, ডিম দেয় না। তাই এই ধরনের ছোট সাইজের বক্স আপনারা কখনোই ভুলেও ফিন্স ছাড়া অন্য কাউকে দিবেন না, তাহলে কিন্তু আমাদের যে শখ বা আমাদের যে আশা, এটা কিন্তু হবে না। এটা গেল একটা। 2 নাম্বার যেটা আছে, দেখেন আমি যদি আপনাকে প্রথমে বক্স দিয়ে শুরু করছি, আমি প্রথমে দেখাচ্ছি এইটা। দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা সাইজের বক্স। এই বক্সটা আমি কিন্তু আপনার কিসে ইউজ করি, জাভা পাখিতে এবং হচ্ছে আমার যে বাজারি ঘর আছে সেইটার জন্য। এইটার জন্য যদি আপনাদের একটু এটার মাপটা দেখাই আমি একটু, সেটা হচ্ছে 7 ইঞ্চি, অর্থাৎ এটার যে পাশে যেটুকু, যেটা 7 ইঞ্চি আছে, এবং এটার যে হাইটটা আছে হচ্ছে আমাদের, এটার যে হাইট সেটা আছে হচ্ছে আমাদের 6.5, এবং এটার যে লম্বাটে আছে হচ্ছে 7। এইটা একটা খুবই আদর্শ মানের একটা বক্স হচ্ছে কিসের জন্য, আপনার জাভা পাখির জন্য, আমাদের বাজারিগর পাখির জন্য, গোল্ডিয়ান ফিন্সের জন্য, এবং অন্যান্য যে ফিন্স আছে তাদের জন্য কিন্তু এইটা খুব ভালো। তো এইটার মুখটা কিন্তু বেশ বড় হয়ে গেছে। এখানে দেখেন আমি যদি একটু মুখটা একটু মাপি, এটা আমাদের এটা প্রায় হচ্ছে 2.5 ইঞ্চি, প্রায় 3 ইঞ্চির মতো। আমার এই বক্সের মুখটা প্রায় 3 ইঞ্চির মতো, যা কিনা খুবই বড় যে কোনো ফিন্স পাখির জন্য। এইটা আপনার লাভবার্ড বলেন বা বাজারি গরুর বলেন, তার জন্য কিন্তু অনেক বড় মুখ। এই মুখটা হওয়ার দরকার হচ্ছে 2 ইঞ্চি থেকে আপনার কত 2.5 ইঞ্চি, তাহলেই কিন্তু পাখির বক্সটা দেখতে সুন্দর হবে। এবং এই জায়গাটা আরেকটু ছোট হওয়ার কারণে ভিতরটা একটু আরেকটু বেশি জায়গা পেয়ে যাবে এবং পাখি খুবই চমৎকার এবং সুন্দরভাবে এটা থাকতে পারবে। এবং আমি বেসিক্যালি এইটার মধ্যে আমার যে গোল্ডিয়ান ফিন্স আছে, গোল্ডিয়ান ফিন্সের ব্রিডিং করাই, এবং আমার পাখি এইটার মধ্যে ডিম বাচ্চা করে। এবং কখনো কখনো যখন আমার ফস্টারিং দরকার হয়, তবে এখান থেকে ডিম আমি নিয়ে পাখিকে ফস্টারিং করা। আর এটার কিন্তু 2টা গেট আছে, একটা এই দেখেন এখানে একটা গেট আছে এবং এখানে একটা গেট আছে, অর্থাৎ এটা দুইটার ভিতরে দুই পাশে 2টা গেট আছে। এবং আমি যদি বাহিরে যে কোনো পজিশনে যদি এটা লাগাই দেই, আমার খুব সুন্দরভাবে অবজারভেশন আমি করতে পারি। আর আমি সাধারণত বক্সটা ভিতরেই লাগাইতেছি আপাতত, যেহেতু জায়গা স্বল্পতার কারণে। তো ভবিষ্যতে ইনশাল্লাহ এগুলো বাইরে লাগাবো। তাহলে এই ধরনের একটা বক্স কিন্তু আমরা খুব সহজেই আমাদের গোল্ডিয়ান ফিন্স, আরো যে এক্সোটিক ফিন্স গুলো আছে সেগুলোর জন্য ব্যবহার করতে পারি। সেই সাথে হচ্ছে আমাদের যে লাভবার্ড আছে, লাভবার্ডের জন্য এটা মোটামুটি চলে, কিন্তু লাভবার্ডের জন্য এটা ঠিক ভালো হয় না।
মানে চলানোর মতো চলে, কিন্তু লাভবার্ডের জন্য আরেকটু বড় এবং আরেকটু হাইট আলার বক্স সবচেয়ে ভালো। এরপর আমাদের যে ছোট জাতের যে পাখিগুলো আছে বাজারিগর পাখির জন্য কিন্তু এই বক্সটা খুবই চমৎকার এবং সুন্দর এবং খুব ভালো ব্রিড করে, এবং আমি এর মধ্যে বাজারিগর পাখিও ব্রিড করাইছি। তো আপনারা এই ধরনের বক্সও কিন্তু দেখতে পারেন। আর আমি কিন্তু বক্সের দামও কিন্তু ইনশাল্লাহ বলতে পারবো না খুব বেশি, কারণ এই বক্সগুলো আমি অনেক আগে কিনেছিলাম। এটা সম্ভবত আমি 110-20 টাকাতে কিনেছিলাম, আর এটা বোধ হয় 60-70 টাকাতে কিনেছিলাম। এখন হয়তো এগুলোর অনেক দাম, আপনারা বাজারে দেখে শুনে এগুলো কিনে নিবেন। তারপরে যে বক্সটা আমি আপনাদেরকে দেখাবো, এই বক্সটা হচ্ছে আমি নিজে বানাইছি, আমার এটা কাস্টমাইজ বক্স। এই যে এই বক্সটা আমার নিজের বানানো। এই বক্সটা নিজের বানানো কিভাবে, এই যে আমার যে এই বক্সগুলো ছিল, এই বক্সগুলো দুটো বক্স দিয়ে আমি এইটাকে এক্সট্রা বক্স বানাইছি। এটা হচ্ছে স্পেশালি আমার নিজস্ব ডিজাইন করা, এবং স্পেশালি আমি আমার গোল্ডেন ফিঞ্চের জন্য দিছি। যদিও একটু হাইটটা ছোট হয়ে গেছে, এটার জন্য আপনার গোল্ডেন ফিঞ্চের জন্য আমি আরেকটু 2 ইঞ্চি 1 ইঞ্চি যদি গোল্ডেন ফিঞ্চের জন্য একটু হাইটটা বেশি দিতে পারতাম তাহলে তার জন্য আরেকটু ভালো হতো। আর এটা দেখেন, এটা একটু লম্বা টাইপের। আমি যদি আপনাদের একটু মাপ দিয়ে দেখাই, আমার এটা প্রায় 8 ইঞ্চির মতো লম্বা। একদম খুবই চমৎকার এবং খুবই সুন্দর একটা সাইজের বক্স আমি গোল্ডেন ফিঞ্চকে বানাইছি, যাতে করে পাখি আমার ভালো থাকতে পারে। 8 ইঞ্চির মতো লম্বা, যেহেতু 8.5 ইঞ্চি, মাঝখানে বাদ দিলে 8 ইঞ্চি থাকে। আর আমার হাইট, এটার হাইট হচ্ছে 4.5 ইঞ্চি, যেটা আমি বলতেছিলাম। এটা হাইটটা যদি মিনিমাম আপনার 6 হইতো, 6 হইলে একটা চমৎকার একটা সুন্দর একটা গোল্ডেন ফিঞ্চের একটা একটা খুব ভালো একটা হইতো। আর এই পাশে হচ্ছে আমার কত, পাশে হচ্ছে 5 ইঞ্চির মতো, পাশে হচ্ছে 5 ইঞ্চির মতো। এই ধরনের বক্সগুলোতে গোল্ডেন ফিঞ্চ চমৎকার ভাবে ডিম বাচ্চা করে। আর এখানে আমি একটা কি করছি, এখানে বসার জন্য আমি একটা এইখানে একটা বসার একটা ফুটপ্যাড দিয়ে দিছি, আর পাশে একটা আড়াল করে দিছি, যাতে ওইভাবে বক্সে যখন আমি লাগাবো যাতে সেইখানে বসে কোথাও কোনো কিছু না দেখতে পারে। এবং আমি যদি একটু ভিতরটা আমি দেখাই আপনাদেরকে, দেখেন এটা কিন্তু আমি আমার গোল্ডেন ফিঞ্চ কিন্তু অলরেডি ডিম বাচ্চা করাইছি, এবং যেহেতু আমি বক্সটা খুলে রাখছি দীর্ঘদিন কয়েকবার ডিম পাজা হয়ে গেছে, যার কারণে এটা আমি আপনার সাথে শেয়ার করতেছি। তো এই ধরনের বক্সও কিন্তু আপনারা দিতে পারেন আপনাদের গোল্ডেন ফিঞ্চের জন্য, বা বাজারি সরি এটা কিন্তু বাজারি ঘরের জন্য হবে না, গোল্ডেন ফিঞ্চের জন্য কিংবা আউল ফিঞ্চের জন্য, স্টার ফিঞ্চের জন্য। হ্যাঁ, ইভেন আমরা কিন্তু এটার জন্য আমরা জাভার জন্য কিন্তু এটা ইউজ করতে পারি। এই ধরনের যে বক্সগুলো আছে এগুলো কিন্তু পাখির জন্য খুবই ভালো মানের এবং খুব প্রাইভেসি দিয়ে থাকে। তো এই বক্সগুলো কিন্তু আমরা পাখিকে দিতে পারি। এবার আমি আপনাদের সাথে আলোচনা করবো হাড়ি নিয়ে। দেখেন, এই হাড়ি রিলেটেড বিষয়টা আমরা সবচাইতে বেশি ভুল করি। দেখেন, এই যে হাড়িটা, এটা কিন্তু একটা খুবই বড় মানের, একটা খুব ভালো একটা হাড়ি। দেখছেন কত বড়? আমি যদি এটার একটু ব্যাসার্ধটা আমি আপনাদের সাথে একটু মাপি, আমাদের এই হাড়িটার ব্যাসার্ধ হচ্ছে অলমোস্ট কত, অলমোস্ট আপনার কতটুকু, আপনার হচ্ছে প্রায় 2 ফিটের মতো। দেখেন এটার ব্যাসার্ধ অলমোস্ট অলমোস্ট মানে অলমোস্ট মানে কি প্রায় 2 ফিটের মতো। তাহলে এই 2 ফিটের একটা ব্যাসার্ধওয়ালা একটা হাড়িতে যে উপকার হবে আপনার, এই যে এই হাড়িটা যদি আমি নেই, এই হাড়িটার দেখেন দর্শক বন্ধুরা, এই হাড়িটার ব্যাসার্ধটা হচ্ছে আমার কত, 21 ইঞ্চির মতো। এটা কিন্তু দিনে রাতে তফাৎ। এইটা এক কাজের জন্য, এইটা এক কাজের জন্য, এবং আমার এই হাড়িটা হচ্ছে আর একটা কাজের জন্য, আই মিন আর একটা পাখির জন্য। তাহলে আমরা কি করি, ইদানিং কি করতেছি, এই দেখেন এই হাড়িটা দেখেন বন্ধুরা, এটা একটা ছোট্ট একটা হাড়ি। হ্যাঁ, একটা ছোট্ট একটা হাড়ি। দুঃখের বিষয়, আমাদের অনেকেই না বুঝে না শুনে এই ছোট্ট হাড়িটা 18 ইঞ্চির একটা ব্যাসার্ধের একটা ছোট্ট হাড়ি, আর এটার আপনার হাইটটা হচ্ছে কতটুকু, হাইটটা হচ্ছে মাত্র 2-3 ইঞ্চি, মাত্র 4.5 ইঞ্চির মতো একটা হাইটের একটা পাখি দিয়ে আমরা কি করতেছি, বাজারিগর ব্রিড করাইতে দিতেছি। আমি অনেক জায়গায় দেখছি, এখন অনেক যারা আছে বুঝে হোক না বুঝে হোক, বা দোকানদার ভাইদের সাথে কথা না বলে হোক, বা যেভাবে হোক, কিছু অসাধু আছে না যারা বিক্রি করতে পারলে পারে তাদের শান্তি, ওই ধরনের লোকদেরকে দেখছি এই ধরনের একটা হাড়িতে কি করে একটা বাজারিগর পাখি ব্রিড করা যায়, যার কারণে আমাদের যে শখের যে পাখি পালার শুরুটা সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। এটা একটা কথা যে এই ধরনের একটা আপনার হাড়িতে আপনার বাজারিগর পাখি হবে, এটা তো মোটেও সম্ভব না। এটা হচ্ছে মূলত ফিন্সের একটা হাড়ি, ফিন্সের একটু বড় হাড়ি। বিশেষ করে সোসাইটি ফিন্সের যে আমরা যদি ফস্টারিং করাই তার জন্য এটা হচ্ছে বেস্ট। কারণ কি, এখানে অনেকগুলো পাখির বাচ্চা থাকতে পারে, তাকে আমরা 7-8টা বা দুই জোড়া সোসাইটি ফিন্সকে দিয়ে আমি যদি প্রায় 7-8টা যদি পাখি ব্রিড করাই, তাহলে কিন্তু এই ধরনের হাড়ি খুবই কাজে লাগে। আর এটা কিন্তু দেখেন, এটা তলাটা কিরকম একটু চ্যাপ্টা না, কিন্তু একটু গোল, যার কারণে হয় কি, পাখি যখন নাকি ডিম দিবে তখন এটা ভিতরে ঢুকে যাবে। এর জন্য এখানে প্রায় অর্ধেক পরিমাণে তাকে নেস্টিং করতে হবে, তারপরে এটার মধ্যে পাখি ডিম দিলে সুন্দরভাবেই করতে হবে। তারপরে আমি এই ধরনের হাড়ি রাখি,
কারণ এগুলো আমি ফিন্স পাখি ব্রিড করাই আমি এই সমস্ত হাড়ি দিয়ে, যে বিশেষ করে যখন কলোনিতে দেই তখন আমি এগুলোর মূলত দিয়ে দিই। তাহলে এইটা শুধুমাত্র আমি কিসে ব্যবহার করব? ফিন্স পাখিতে ব্যবহার করব। আমরা কখনো এগুলোতে ইভেন জামাকেও কিন্তু দেওয়া যাবে না, এই সাইজের হাড়ি কখনোই জামাও কিন্তু ডিম বাচ্চা করতে হবে, শুধুমাত্র ফিন্স পাখির জন্য এটা একটা আদর্শ হাড়ি। 2 নাম্বার যেটা আমি আপনাকে দেখাই, দেখেন এই যে একটা হাড়ি, এটার মধ্যে চলে, এটার মধ্যে বাজারিঘর খুব ভালোভাবে ডিম বাচ্চা করতে পারবে এবং জাভাও খুব ভালোভাবে ডিম বাচ্চা করতে পারে। আপনার আমাদের যে ফিন্স জাতীয় যে পাখিগুলো আছে এগুলো খুব ভালোভাবে ডিম বাচ্চা করতে পারবে, কিন্তু এটার মধ্যে লাভবার্ড কিন্তু ডিম বাচ্চা করতে পারবে না। অনেকেই আমি দেখছি যে এই ধরনের হাড়ির মধ্যে লাভবার্ড দিয়ে থাকে, কিন্তু লাভবার্ড তো নিজে ঠিক মতো বসতেই পারে না, লাভবার্ডের যে সাইজ, ফলশ্রুতিতে হয় কি তার যে একটা আশা আকাঙ্ক্ষা থাকে সেটাও কিন্তু আর পারে না। এবং এইটা যে আমি যে পাখিগুলোর জন্য বললাম, এই পাখিগুলোর জন্য কিন্তু এইটাও কিন্তু আদর্শ, কিন্তু এটা কিন্তু একটু নিচে দেখেন, একটা গোল গোল হওয়ার কারণে হয়েছে কি, এটারে যদি সে অল্প নেস্টিং করে তাহলে কিন্তু আমাদের পাখির ডিমগুলো ভিতরে ঢুকে যাবে, পাখি ঠিক মতো এটাকে ডিমকে আপনার হ্যাচ করতে পারবে না, তা দিতে পারবে না, ফলশ্রুতিতে আমার পাখির ডিম কিন্তু ফার্টাইল হবে না, আনফার্টাইল হবে, আমাদের কিন্তু ডিম বাচ্চা হবে না। তাই যথেষ্ট পরিমাণ প্রপার আগে নিচে একটা বেডিং তৈরি করে দিতে হবে, তারপরে পাখিকে নেস্টিং দিতে হবে, যাতে তারা নিজেরাই নেস্টিং করে এটা সুন্দরভাবে একটা করতে পারে। এই ধরনের হারেও কিন্তু আমরা পাখিকে ব্যবহার করতে পারি। এবং ফাইনালি যেটা আছে দেখেন, এটা হচ্ছে একটা আদর্শ এবং খুব সুন্দর মানের একটা কি, এটা হাড়ি। এইটা দেখেন, এই তলাটা দেখেন বন্ধুরা, তলাটা কিন্তু একদম মোটামুটি ফ্ল্যাট। এবং আমরা জানি যে বাজারিঘর পাখি কিন্তু নেস্টিং করে না, কিন্তু সে খুব সুন্দরভাবে এইটার মধ্যে ডিম করে চমৎকার ভাবে কিন্তু কি করতে পারবে, ডিম বাচ্চা করতে পারে। এবং আমরা যদি লাভবার্ডে দেই, লাভবার্ডও মোটামুটি এখানের মধ্যে হালকা নেস্টিং করে যদি দেই তাহলে কিন্তু সেইটার মধ্যে মোটামুটি ডিম বাচ্চা করতে পারবে। কিন্তু এটা সবচাইতে ভালো হয় আমাদের যে জাভা পাখি সুন্দরভাবে নেস্ট করে তার জন্য, সেই সাথে হচ্ছে আমাদের বাজারিঘর পাখির জন্য চমৎকার একটা হাড়ি। আর আপনারা জানেন যে জাভা, লাভবার্ড, ফিন্স, গোল্ডিয়ান ফিন জাতীয় পাখিগুলো এরা কিন্তু নেস্টিং করে, কিন্তু বাজারিঘর পাখি কিন্তু নেস্টিং করে না। তাই এই হাড়িটা যদি আপনি দেন, এই হাড়িটা দিলে হবে কি, পাখির ডিম বাচ্চা করতে কষ্ট হবে, কারণ এটা হচ্ছে কি নিচটা একদম চুকা একেবারে, যার কারণে হবে কি সেখানে ডিম দিয়ে টা দিতে তার একটা খুব কষ্ট হবে। পারবে যদি আপনার ভালো মানের পাখি হয়ে থাকে পারবে, কিন্তু কষ্ট হবে। তাই এই যে আমি আপনাকে 3টা হাড়ি দেখাইলাম, আশা করি আপনারা 3টা হাড়ি দেখে বুঝতে পারছেন যে কোনটার জন্য কি ধরনের হাড়ি। আপনারা ভুলেও কখনো এক পাখির হাড়ি আর এক পাখিকে দিতে যাবেন না। আর এই হাড়িগুলো আমি অনেক আগে কিনছি, এটা কিনছিলাম মেবি হচ্ছে আপনার 25-30 টাকা দিয়ে, এটা হয়তো নিয়েছিল 20-30 টাকা দিয়ে, আর এটা নিয়েছিল 15-20 টাকা। হ্যাঁ, তো এখন এগুলোর কিন্তু দাম বিভিন্নটার বিভিন্ন রকম হয়ে গেছে। আর আমি প্রায় সময় চেষ্টা করি যে আমার পাখির জন্য আমি বাইরে থেকে কাঠ কিনে নিয়ে এসে আমি তৈরি করার জন্য, এবং আমি এগুলো তৈরি করতে খুব ভালো লাগে আমার। এগুলো অনেক সময় আমি আপনাদেরকে ইনশাল্লাহ ভিডিও দেখাবো। আর আশা করি আমি আপনাদের কাছে ক্লিয়ার করতে পারছি যে কোন পাখির জন্য কি ধরনের নেস্টিং ম্যাটেরিয়াল বা বক্স আমরা দিব। আর যাদের কাছে ককাটেল আছে, যাদের কাছে আপনার বড় বড় যে পাখি কনিউর জাতীয় পাখিগুলো আছে, এগুলোর জন্য কিন্তু একটা ভালো প্রায় 1 ফিটের উপরে বা 1.5 ফিটের উপরে পাশে, অর্থাৎ উপরে যে সাইজগুলো আছে মানে সামনে পিছনে লম্বায় যে সাইজের, এগুলো কিন্তু আমরা দিব। তা না হলে কিন্তু আমাদের পাখিকে কিন্তু ডিম বাচ্চা করবে না। আপনি যদি কনিউর জাতীয় পাখিকে এইটাও দেন, তারপরেও সে কিন্তু ডিম বাচ্চা করবে না। ইভেন আপনি যদি এই যে এই বড় বক্সটাও দেন, আমি যেটা আপনাদের সাথে শেয়ার করলাম, এই বক্সটাও দেন, এইটাও কিন্তু কনিউর পাখি ভাই ডিম বাচ্চা করবে না। কনিউর পাখির বক্সটার একটু লম্বাটে দরকার হয়, প্রায় একটু হাইট একটু বেশি দরকার হয়, নিচে একটু আপনার সাইজটা আর একটু 2 ইঞ্চি 4 ইঞ্চি কম বেশি করতে পারেন, কিন্তু সেটা একটু লম্বা দিতে হয়, কনিউর পাখিকে লম্বা দিতে হয়। বাজিগর পাখিকে এরকম দিলে হয়। কনিউর পাখি সহ অন্যান্য যে পাখিগুলো আছে, প্যারট গোত্রের যে পাখিগুলো আছে, এগুলো একটু লম্বা টাইপের দিতে হয়। ককাটেলকে একটু বড় টাইপের বক্স বা হাড়ি দিতে হয়। এতে কিন্তু আমাদের পাখিগুলো সুন্দর এবং চমৎকার ভাবে ব্রিড করবে। আশা করি পাখির যে বক্স রিলেটেড যে সমস্যাগুলো সমাধান হয়ে গেছে আপনাদের। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন। চ্যানেল সোশ্যাল মিডিয়া জয়েন না করে থাকে ডেসক্রিপশনে লিংক আছে, এখনো জয়েন করেন। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবার পাখি ভালো থাকুক। টাটা, আসসালামু আলাইকুম।